আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইমরান। আমি আজকে আপনাদেরকে নাক ডাকায় হোমিওপ্যাথির কি কি ওষুধ ব্যবহার করা যেতে পারে সেই ওষুধগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথম যে ওষুধটি ব্যবহার করা যেতে পারে সেটা হচ্ছে ওপিয়াম। দ্বিতীয় যে ওষুধটি ব্যবহার করা যেতে পারে সেটা হচ্ছে স্যাঙ্গুইনিয়া নেট। এরপর যে একটি ওষুধ যেটি ব্যবহার করা যেতে পারে সেটা হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। তবে ওষুধগুলো অবশ্যই লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করবেন, অন্যথায় উপকারের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।